Okay, hello, assalamualaikum, good morning, this is Sumaya Good Bari. morning, Miss. Assalamualaikum, Miss. Waalaikumsalam. Assalamualaikum, Miss. Yes, how are you all? I am fine. We are all fine. Okay, okay. I'm very here. I am very glad to hear that you are actually doing fine, and I am also very much fine. And okay, so let's start our class. First, I want to welcome you. Welcome to Liaquat English School. Welcome to today's class. I hope you will enjoy today's class. So first of all, as I said before, that I will ask each slide only five students. Huh? Protector. Slide আমি পাঁচজন পাঁচজন করে ধরবো যাদেরকে আমি ধরবো প্রথম পাঁচজনকে যাদেরকে আমি ধরে ফেলবো তাদেরকে আমি আর পরে আর কোনো স্লাইড ধরবো না যদি হাতে সময় থাকে তাহলে হচ্ছে আমি অন্যদের তাহলে আমি ধরবো ওকে দেন আই উইল আস্ক ইউ अदरवाइज আই উইল নট এন্ড এটা নিয়ে কোনো কোশ্চেন হবে না ঠিক আছে এটা নিয়ে যে মিস আর কেন এটা করব সো দ্যাট আই ক্যান আস্ক ইচ অফ ইউ এন্ড আই ক্যান So I can talk with each of you, and also I can finish my class in time. ঠিক আছে, আমি যেন সময় মতো ক্লাসটা শেষ করতে পারি, এবং আমি তোমাদের সবাইকে যেন পড়া ধরতে পারি, এবং তোমাদের সবার সাথে যেন আমি কথা বলতে পারি. That's why I decided to do this. Okay. আচ্ছা, so okay, let's start our class. First, we are gonna read. Comprehension. So everyone, can you see the screen? Yes, miss. Okay. Yes, ma'am. Okay. Yes, miss. Very good. So yes, miss. Okay, comprehension. Today's comprehension is a story. It is about picking apples. Picking মানে হচ্ছে তুলা মানে যেটা কোনো কিছু যদি নিচে পড়ে যায় নিচ থেকে যখন আমরা সেটা উপরে উপরে তুলি পড়ে যাওয়া জিনিসটা যখন উপরে তুলি সেটাকে বলে picking. Acha, okay, everyone, please, all of you mute yourself and read the story. Shabai mute kore story ta poro. Shabai mute kore story ta ekbar poro. Okay, shabai mute kore story ta ekbar poro. Okay, I'm going to also read Abdullah picking the story's name is Picking Apples. হচ্ছে আপেল তুলা হ্যাঁ আপেল হচ্ছে তুলা আর কি আব্দুল্লাহ ইজ গোয়িং অ্যাপেল পিকিং উইথ হিজ সিস্টার মারিয়াম দে আর গোয়িং টু দা অ্যাপেল অর্চার্ড নিয়ার দেয়ার হাউস দে নিড টু পিক 12 অ্যাপেলস দেয়ার মাম ইজ গোয়িং টু ইউজ দা অ্যাপেলস টু মেক আ বিগ অ্যাপেল পাই অ্যাট দা অর্চার্ড Abdullah picked 9 apples and Maryam picked 3. They had a great day together. Now they can't wait to eat their pie. Okay. তাহলে হচ্ছে what is the meaning of it? আচ্ছা, okay. I'm going to tell you. Listen to me carefully. So picking apples means apple tula মানে গাছ থেকে আপেল পাড়া বা গাছ বা কোনো কিছু বা গাছ থেকে পাড়া ফল পাড়াটাকে হচ্ছে পিকিং বলে বা হচ্ছে নিচে যদি কোনো কোনো জিনিস একটা পড়ে যায় সাপোজ তোমার কলমটা হাত থেকে পড়ে গেল নিচে তখন যেটা কি সেটার ইংলিশটা কি হবে ইউ আর পিকিং ইওর পেন মানে তুমি তোমার পিকিং আপ ইওর পেন মানে হচ্ছে তুমি তোমার কলমটা নিচ থেকে তুলছো ঠিক আছে এখানে পিকিং অ্যাপেলস বলতে বুঝিয়েছে হচ্ছে আপেল পাড়া গাছ থেকে আপেল ওরা পাচ্ছে এই যে দেখো এখন হচ্ছে আমাদের আমের সিজন এখন কি করছে তো হচ্ছে যারা যাদের আমের বাগান আছে তারা কি করে তারা গাছ থেকে আম পাড়ে তাই না দে পিক ম্যাঙ্গো ফ্রম দেয়ার ম্যাঙ্গো ট্রিজ আচ্ছা এখানে এখানে বলেছে যে Abdullah is going apple picking with his sister Maryam. আচ্ছা আব্দুল্লাহ হচ্ছে একটা ছেলের নাম এই যে দেখো ছবিতে দেখো আব্দুল্লাহ হচ্ছে ছেলের নাম সো আব্দুল্লাহ কি করেছে তার বোন মারিয়ামের সাথে তার বোন মারিয়ামের সাথে হচ্ছে হচ্ছে আপেল পাড়তে গিয়েছে হ্যাঁ তো আপেল পাড়তে গিয়েছে তারপর দেখো দে আর
my sister Abdullah hoche bhaitar naam and boner naam ki Maryam thik ache they are going to the apple orchard near their house acha orchard mane ki orchard mane hoche bagan thik ache orchard mane hoche bagan ekhane boleche je tara kothay giyechilo tara hoche tader bashar kache নিয়ার মানে কাছে তাদের বাসার কাছে একটা আপেলের বাগান আছে সেখানে তারা গিয়েছে তারা যাচ্ছে কেন যাচ্ছে আপেল পাড়ার জন্য they need to pick 12 apples আচ্ছা how many apples they need to pick 12 apples yes তাদের হচ্ছে 12টা আপেল পাড়তে হবে তাদের কয়টা আপেল দরকার 12টা 12 ওকে their mom is mom mane tader ma their mom is going to use the apples to make a big apple pie acha tader ma ki korbe apple gula diye ekta apple pie toiri korbe acha pie hocche ki pie is one kind of food ki what mean of apple orchard acha apple orchard means apple er bagan Orchard means bagan. Okay, orchard means bagan. ঠিক আছে? তাহলে এখানে বলেছে apple pie. Pie হচ্ছে one kind of food. Pie means one kind of food. Basically, mainly the food is the food tastes like sweet. হ্যাঁ, I eat. আচ্ছা. Not apple pie, but I eat pie. Yes, but it is like a cake. হ্যাঁ এটা কেকের মতো কিন্তু আবার ঠিক কেক না এটা হচ্ছে তোমরা এটা একটু মনে করো যে কেক কেকের মতো এবং এটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট দিয়ে করা হয় অ্যাপেল পাই হয় ম্যাঙ্গো পাই হয় তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে পামকিন পাই হয় অনেক ধরনের পাই কিন্তু আমরা দেখতে পাই অনেক ধরনের পাই হচ্ছে এটা ইজ আ ফরেন ফুড এটা একটা বিদেশি খাবার অ্যাকচুয়ালি আমাদের দেশে ঠিক এভাবে পাই করা হয় না সো হচ্ছে হচ্ছে নরমালি এটা ফরেন কান্ট্রিতে এই পাইটা বেশি খাওয়া হয় সো হচ্ছে অনেক টাইপের হচ্ছে অনেক ধরনের ফল দিয়ে পাই তৈরি করা হয় তাহলে হচ্ছে এখানে কি বলেছে যে আব্দুল্লাহ আর মারিয়ামের মা হচ্ছে এই 12টা আপেল দিয়ে একটা অ্যাপেল পাই তৈরি করবে ওকে এট দা অর্চার্ড আচ্ছা অর এট দা অর্চার্ড মানে বাগানে বাগানে কি হলো আব্দুল্লাহ পিকড 9 অ্যাপেলস এন্ড মারিয়াম পিকড 3 আব্দুল্লাহ কয়টা আপেল পেরেছিল 9টা আর মারিয়াম কয়টা আপেল পেরেছিল 3 ওকে তাহলে এখানে বলেছে যে আব্দুল্লাহ 9টা অ্যাপেল পেরেছিল এবং মারিয়াম 3টা অ্যাপেল পেরেছিল গাছ থেকে পেরেছিল ওকে দে হ্যাড আ গ্রেট ডে টুগেদার আচ্ছা এখানে গ্রেট মানে বুঝিয়েছে অনেক মজার একটা দিন ছিল তাদের জন্য ঠিক আছে তারা খুবই মানে এই যে আপেল পাড়ার সময় তাদের তারা মানে জিনিসটা তাদের কাছে খুব মজা লেগেছে এবং তাদের খুব ভালো একটা দিন কেটেছে নাও দে কান্ট ওয়েট টু ইট দেয়ার পাই না এখন এখন তারা আর ওয়েট করতে পারছে না ওয়েট মানে অপেক্ষা করা তারা এখন আর অপেক্ষা করতে পারছে না যে কখন তারা এই পাইটা খাবে ওকে তাহলে আমি আরেকবার পড়ছি আই এম গোইং টু রিড ওয়ান মোর টাইম সো পিকিং অ্যাপলস Abdullah is going apple picking with his sister Maryam. Abdullah, Maryam, তার বোন মারিয়ামের সাথে হচ্ছে আপেল পাড়তে যাচ্ছে. They are going to the apple orchard near their house. তারা তাদের বাসার কাছে যে আপেলের বাগান আছে সেখানে যাচ্ছে. They need to pick 12 apples. তাদের 12টা আপেল পাড়তে হবে. Their mom is going to use the apples to make a big apple pie. তাদের মা কি করবে এই 12টা অ্যাপেল দিয়ে কি করবে একটা বড় একটা অ্যাপেল পাই তৈরি করবে একটা ওকে এট দা অর্চার্ড আব্দুল্লাহ পিকড 9 অ্যাপেলস এন্ড মারিয়াম পিকড 3 আচ্ছা বাগানে বাগানে কি করেছে বাগানে আব্দুল্লাহ কয়টি অ্যাপেল পেরেছিল 9টা আর হচ্ছে মারিয়াম কয়টি অ্যাপেল পেরেছিল তিনটা তাহলে নয় আর তিন কি কয়টা হয় 12টা টোটাল 12টা হ্যাঁ দে হ্যাড আ গ্রেট ডে টুগেদার তাদের খুবই ভালো একটা সময় কেটেছে খুব ভালো একটা দিন কেটেছে
now they can't wait to eat their pie. এখন এখন তারা আর তাদের এই পাইটা তাদের আর wait করতে পারছে না যে কখন তারা এই পাইটা খাবে. Okay, so this is the today's story. So do you have any question? No, miss. No, miss. All of you have understood? Yes, miss. Yes, miss. Okay, only to be yes, miss. Yes, ma'am. Okay, so right now I'm going to ask five of you to read the story and they will not read any slide or they will not or I'm not going to ask them any more slide. Okay. আবার নতুন পাঁচজনকে আমি আবার ধরবো, ঠিক আছে? আচ্ছা ফার্স্টে অর্ণি পড়ো। Abdullah is going apple picking with his sister Mariam. Abdullah তার বোন মারিয়াম সাথে আপেল তুলতে বাগানে যাচ্ছে। They are going to the apple orchard near their house. তারা তাদের বাসার কাছে একটি বাগানে যাচ্ছে. They need to pick 12 apples. তাদের 12টা আপেল দরকার. Their mom is going to use the apples to make a big apple. তাদের মা এই আপেলগুলো দিয়ে একটি বড় পাই তৈরি করবে. আবদুল্লাহ পিচ 9 apples and Maya পিচ 3. বাগানে আবদুল্লাহ 9টি আপেল এবং মায়া 3টি আপেল নিলো. They had a jet. Yeah, ma'am, এটা কি লিখেছে? Great jet. Together. T-O-Z-E-T-H-E-R. মানে তারা একসাথে তাদের খুব ভালো একটা দিন কেটেছে. Wait to eat their pie. তোমার অর্ণি তোমার একটু সাউন্ডটা ডিস্টার্ব করছে. হ্যাঁ, মেবি নেটের জন্য. আচ্ছা নুহা পড়ো. নুহা Abdullah is going apple picking with his sister Mariam. They are going to the apple orchard near their house. They need to pick 12 apples. Their mom is going to use the apples to make a big apple pie. At the orchard, Abdullah picked 9 apples and Mariam picked 3. They had a great day together. Now they can't wait to eat their pie. Okay, very good. Acha, then okay, Sabila read. Yes, miss. Abdullah is going apple picking with his sister Maryam. They are going to the apple orchard near their house. They need to pick 12 apples. Their mom is going to use the apples to make a big apple pie. At the orchard, Abdullah picked 9 apples and Mariam picked 3. They had a great day together. Now they can't wait to eat their pie. Very good. Thank you. Okay, Anshaha, read. Anshaha. Okay, miss. Picking apples. Abdullah is going apple picking with his sister Mariam. They are going to the apple orchard near
their house. They need to pick 12 apples. Their mom is going to use the apples to make a big apple pie. All the orchard, Abdullah picked 9 apples and Mariam picked 3. Yes, Miss Daran, they had a great day together. Now they can't wait to eat their pie. Okay, thank you. Okay. Okay. Miss Ami Boli. Okay, I will decide who will read and who will not. Miss Ami Boli. আচ্ছা আমি এটা আমি ডিসাইড করব কে পড়বে না আর এটা এটা নিয়ে কোনো কোশ্চেন হবে না ওকে আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে ওকে মাইশা রিড यस মাইশা রিড Abdul is going Abdullah is going apple picking with his sister Mariam. They are going to the apple orchard near their house. They need to pick 12 apples. Their mom is going to use the apples to make a big apples to make a big apple pie. At the orchard, Abdullah picked 9 apples and Mariam picked 3. They had a great day. Wait to eat their pie. Yes, okay, no problem. Okay, what did I say? যে যাদেরকে আমি এখন আমি যে ফার্স্ট স্লাইডটা আমি জিজ্ঞেস করে ফেলেছি তাদের কিন্তু আমি আর কোনো বাকি অন্য স্লাইডগুলো আমি আর কিন্তু ধরব না এভাবে পাঁচজন পাঁচজন করে আমি সব স্লাইডগুলো ইনশাআল্লাহ আমি কভার করে দিব তোমাদের সবাইকে জিজ্ঞেস করব ওকে সো এটা নিয়ে কোনো কথা হবে না ওকে এন্ড এভরিওয়ান সো উই হ্যাভ ডান রিডিং দা কম্প্রিহেনশন নাও উই আর গোইং টু ডু দা question answer. So please everyone open your copy and those who have joined late jara pore join korecho please apni slide ta kokhon upload korben acha amra ajke sokaler modhe ami chesta korbo upload kore dibo আচ্ছা সো হচ্ছে যখন হচ্ছে এখন হচ্ছে যারা যারা নতুন জয়েন করেছো please get this lecture sheet from our Facebook group Liaquat Kids 151 and see our class video in at YouTube channel Liaquat Kids English okay miss it is class 3 for a class this is class 3 and 4 yes and this is batch 3 okay please everyone open your copy jara jara join korecho ei matro tarao khata khule likho okay so number 1
answer will give acha Sriporno, Sriporno, you are going to answer number one. Sriporno, number one answer ki hobe, where is Abdullah going? Sriporno. Sriporno, where is Abdullah going? Okay, now Sriporno is not talking. Okay. Naushin, number one answer bolo. Where is Abdullah going? Where is Abdullah going? Abdullah is going to pick apple with his sister. Okay, very good. So, very nice answers, Naushin. Tomar answer ta khub bhalo hoyeche. So, Abdullah is going to pick apples with his sister Mariam, na? Mariam. Okay. Okay, so Abdullah is going to pick apples with his sister Mariam. আচ্ছা তাহলে ওকে আচ্ছা নাম্বার 2 শ্রীপর্ণ নাম্বার 2 आंसर বলো শ্রীপর্ণ নাম্বার 2 आंसर বলো দিস স্টিক স্টোরিটা দেখান আচ্ছা তুমি এতক্ষণ তুমি স্টোরিটা পড়োনি Yes, miss. Tahule the answer para kotha. Who is going with him? Miss Ami Bully answer ta. Miss her sister Mariam going with him. Her sister Mariam going with him. Acha, miss his hobe. Acha, dekho number one answer ta ekto change hobe, hain. Where is Abdullah going? Abdullah is going to pick apples. ঠিক আছে কিন্তু কোথায় নওশিন সেটা বলেনি কোথায় আব্দুল্লাহ কোথায় যাচ্ছিল অ্যাপল পিক করতে কোথায় যাচ্ছিল ইন দ্য অ্যাপল অর্চার্ড অ্যাপল অর্চার্ড यस তাহলে অ্যাপল অর্চার্ড হবে ওকে দে আর গোইং টু দ্য অ্যাপল অর্চার্ড ওকে দে আর গোইং টু দ্য আব্দুল্লাহ ইজ গোইং টু পিক ওকে Abdullah is going to pick apples at the apple orchard. It is to do lache. So please check for now. Miss? Yes. আমি তো question আমি তো answerটা লিখে ফেলেছি। তো আমি কি last এখানে sister Mariam at the apple orchard দিলে হবে? ঠিক আছে দাও তুমি সিস্টার মারিয়ামটা কেটে দাও এটাই ভালো হবে কারণ নেক্সট কোশ্চেনের आंसरটা एक्चुअली সেটা ঠিক আছে এইজন্য আমি এটা ঠিক করলাম ওকে আচ্ছা ওকে দেন ওকে অর্ঘ অর্ঘ নাম্বার 2 आंसर বলো হু ইজ গোইং উইথ হিম হু ইজ গোইং উইথ হিম Abdullah সাথে কে যাচ্ছে who is going with him Orko, I'm asking you বাকিরা মিউট করে থাকো যা শুধু অর্ঘ বলবে his sister yes going with him yes his sister is going with him ঠিক আছে His sister is going with him. Okay, very good. Orko, ভালো হয়েছে. ঠিক আছে. তাহলে সবাই দেখো. Miss, আমি স্লাইড দেখতে পাচ্ছি না. Why not? বাকিরা দেখতে পাচ্ছো? Yes, miss. Yes, miss. Yes. ওই উপরে মিস তো শেয়ার কন্টেন্ট আছে ওখানে ক্লিক করলে আসবে. Yes, miss.
আচ্ছা ঠিক আছে আমি আরেকবার শেয়ার করছি ওকে নাও ইউ ক্যান সি ইয়েস মিস আচ্ছা ইয়েস মিস ওকে সো হু ইজ গোইং উইথ হিম অর্ঘ্য অর্ঘ্য সেড দ্যাট his sister Mariam is going with him. তাহলে সেটাই লিখো his sister Mariam. Is going with him. ম্যাম আমি সব ঠিকে ফেলেছি. Okay, very good. His sister Mariam is going with him. আচ্ছা. আচ্ছা নাম্বার 3 পূর্ণ নাম্বার 3 বলো হাউ মেনি অ্যাপেলস ডু দে নিড 12 এ পুরো সেন্টেন্স বলতে হবে শুধু 12 বলতে হবে না দে পিক 12 অ্যাপেলস ইয়েস ভেরি গুড দে নিড 12 অ্যাপেলস ওকে 12 অ্যাপেলস Okay. So number one, where is Abdullah going? Abdullah is going to pick apples at the apple orchard. Who is going with him? His sister Mariam is going with him. How many apples do they need? They need 12 apples. Tader 12ta apple dorkar. Okay. They need 12 apples. Okay. Have you done writing? Yes, ma'am. Yes, miss. Yes, miss. Yes, miss. Can I go to the next slide? Yes, miss. Yes, miss. Yes, miss. Yes, miss. Yes, miss. Yes, miss. Okay, so I'm keeping it for 1 minute. I'm 1 minute. Okay, miss. আচ্ছা নেক্সট অ্যানসার করবে হচ্ছে জিওয়ানা তারপরে অ্যানসার করবে হচ্ছে ইরা ওকে সো বি রেডি ওকে আর যাদের লেখা হয়েছে দোজ হু হ্যাভ ফিনিশড প্লিজ রিড দা কোশ্চেন অ্যানসার তারা নিজেরা নিজেরা হচ্ছে কোশ্চেন অ্যানসারগুলো পড়ো Okay, can I go to the next slide? 1 minute is gone. Yes, miss. Okay, miss. Achha, thik achhe. Okay. Okay, Ziwana number 4. How many apples did Abdullah pick? Abdullah picked 9 apples. Achha, eta ki past tense e achhe na present tense e achhe, Ziwana? Present tense. কোশ্চেনটা ভালো করে দেখো মিস এটা ডিড আছে তো তার একটা এখানে বলেছিল আপেল পেরেছিল জিওয়ানা বলবে জিওয়ানা যাকে জিজ্ঞেস করেছি সে বলবে যারা পারো তারা তো পারো কিন্তু যে পারে না তাকে তো পারতে হবে জিওয়ানা বলো এটা কি পাস্ট টেন্সে কোশ্চেনটা নাকি প্রেজেন্ট টেন্সে past tense তাহলে কি হবে এখন ভালো করে বলো তো অ্যানসারটাও তাহলে কি হবে past tense হবে না present tense হবে অ্যানসারটা past tense হবে না present tense হবে জিওয়ানা past tense ওকে তাহলে বলো অ্যানসারটা তাহলে কি হবে বলো এখন past tense বলো আব্দুল্লাহ পিক 9 apples Yes, Abdullah. Pick 9 apples. Pick of a picker past tense key. Picked up. Bakira bolbe na. Picked. Ami to tomaderke jiggesh korini baba. Ziwana tumi bolo. Picker past tense key. Picked. Tahole ekhane hobe Abdullah picked 9 apples. Acha shuno jara paro tara to khubi bhalo. Eta to ei je dekho
এইজন্য আমি হচ্ছে পাঁচজন পাঁচজন করে ধরছি সবাইকে কারণ বিকজ আই ওয়ান্ট টু নো দ্যাট অ্যাকচুয়ালি মানে হাউ মাচ ইউ ক্যান ঠিক আছে সবাইকে একসাথে ধরলে তখন দেখা যায় যে সবাই অনেকে পারো অনেকে বলতে পারো না যে পাঁচজন পাঁচজনকে ধরার কারণে এখন আমরা বুঝতে পারছি যে কারা পাচ্ছে কারা পাচ্ছে না তো আব্দুল্লাহ পিকড পিকড nine apples n-i-n-e nine apples okay ঠিক আছে okay thank you Sivana আচ্ছা এরপরে ইরা ইরা বলবে বাকিরা কেউ বলবে না তাহলে তো শিখা হবে না okay ইরা how many apples did Mariam pick Mariam picked three apples okay so did you say it in past tense or present tense? Past tense. Past tense. So the answer will be Mariam. Mariam picked. Yes. Three apples. Eto, very good. So একজনকে ধরলে বাকিরাও কিন্তু শিখা হয়ে যায় বাকিরাও কিন্তু শিখে ফেলে সাথে সাথে. Okay, Mariam picked three apples. T-H-R-E-E. Three apples. ওকে খালি রিডিং পড়লে হবে না সবাই স্টোরি রিডিং করতে চাও বা এই যে দেখো কোশ্চেন অ্যানসারের সময় বা অন্য গ্রামার কিছু করার সময় এই যে মিস্টেক গুলো হয় আচ্ছা ওকে সো উই হ্যাভ ডান টু অ্যানাদার টু কোশ্চেন অ্যানসার হাউ মেনি অ্যাপলস ডিড আব্দুল্লাহ পিক নাইন অ্যাপলস হাউ মেনি অ্যাপলস ডিড মারিয়াম পিক three apples the question is written in past tense so answer will be written in past tense okay and now I'm going to ask another five okay Hafsa number one and answer bolo where is Abdullah going Abdullah is going to pick apples at the apple orchard acha what is the spelling orchard banan bolo likhecho na dekhe dekhe bolo yes miss o r c h a r d okay very good acha akayat number 2 okay miss who is going with him his sister mariam going with him his sister hoyni bhalo kore dekhe bolo his sister's mariam going with him মাঝখানে একটা ইজ আছে ইজ দেখোনি কিন্তু ভার্বটাই দেখোনি ভার্ব না লিখলে হবে সেন্টেন্স হবে হিজ সিস্টার মারিয়াম ইজ গোয়িং উইথ হিম ইজ লিখতে হবে হিজ সিস্টার মারিয়াম ইজ গোয়িং উইথ হিম বাকিরা যদি কোনো কোশ্চেন ভুল করে থাকো অ্যানসার তাহলে এই যে আমি যাদেরকে ধরছি তাদের মাধ্যমে তোমরাও তোমাদের অ্যানসারটা ঠিক করে ফেলো ওকে আকায়েত ঠিক করেছো ডিড ইউ কারেক্ট yes miss আচ্ছা ওকে সো দা অ্যানসার ইজ হি সিস্টার মারিয়াম ইজ গোইং উইথ হিম আচ্ছা আকায়েত মারিয়াম বানান বলো এম এ আর আই এ এম ওকে থ্যাংক ইউ আকায়েত আচ্ছা তারপরে হচ্ছে ইরফান ক্যান ইউ সে নাম্বার 3 Irfan Rahman, can you say number 3 answer? How many apples do they need? They need 12 apples. They need 12 apples. Okay, they need 12 apples. Okay, what is the spelling 12? T-W-E-L-V-E. Okay, very good, Irfan. আচ্ছা ইরফান নিজে নিজে বলার চেষ্টা করবে ডোন্ট টেক এনি আদার্স হেল্প আচ্ছা ঠিক আছে ওকে ফেরদৌস নামির ক্যান ইউ সে নাম্বার 4 নাম্বার 4 ওকে মি হাউ মেনি অ্যাপলস ডিড আব্দুল্লাহ পিক অ্যানসার আব্দুল্লাহ পিক 9 অ্যাপলস হোয়াট ইজ দ্য স্পেলিং পিক পি আই সি কে ই ডি And nine, what is the spelling? Nine. N-I-N-E. Okay, very good. Thank you. Acha, tarpore Mehzabin, number 5 bolo. How many apples did Mariam pick?
Mariam picked three apples. Mariam picked three apples. What is the spelling, Mariam? M-A-R-I-A-M. And what is the spelling, picked? P-I-C-K-E. And what is the spelling, three? T-H-R-E-E. আচ্ছা এখন আমি তোমাদেরকে 1 2 3 এই যে বানানগুলো আমি কেন হচ্ছে ধরছি অনেক সময় আমরা এই ছোট ছোট ইজি বানানগুলো মিস্টেক করে ফেলি দ্যাটস ওয়াই ওকে সো উই হ্যাভ ডান দা কোশ্চেন অ্যানসার নাও উই আর গোইং টু ডু দা গ্রামার পার্ট এন্ড টুডে উই আর গোইং টু ডু অ্যাডভার্ব উই আর গোইং টু লার্ন অ্যাবাউট অ্যাডভার্ব আজকে আমরা অ্যাডভার্ব শিখব And okay, first I want to know that do you have any problem regarding the question answer? Atokhon je question answer korechi sobai bujhte perecho? Yes, miss. Okay, question jodi past tense e thake tahole answer ki kon tense e hobe? Past tense e hobe. Question jodi present okay, very good. Question jodi present tense e thake answer kon tense e hobe? Present tense. Question present tense. Future tense e thake answer kon tense e hobe? Future tense. Future tense. Yes. Future tense. Kone thakbe? Yes, miss. আচ্ছা এই জিনিসটা খেয়াল করতে হবে যখন আমরা কোশ্চেন অ্যানসার করব তখন কিন্তু জিনিসটা খেয়াল করতে হবে না হলে কিন্তু অ্যানসার রং হবে আমরা কিন্তু নরমালি যখন আমরা এই যে কম্প্রিহেনশন করতে যাই স্কুলে বা ক্লাসে যখন কম্প্রিহেনশন অ্যানসার করতে যাই তখন এই ভুলগুলাই আমরা বেশি করি আমরা ভালো করে খেয়াল করি না যে এটা পাস্ট টেন্স না প্রেজেন্ট টেন্স না ফিউচার টেন্স অর স্টোরিটা কোন টেন্সে ঠিক আছে উই হ্যাভ টু বি ভেরি মাচ কেয়ারফুল অ্যাবাউট ইট এই ছোট ছোট কারণে মার্ক অনেক কাটা যায় আর অনেক ছোট ছোট মার্ক কাটার থেকে অনেক দেখা যায় যে শেষে অনেক মার্ক কমে যায় ওকে Yes, Nuha. Sami, present tense, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense, এগুলো পড়েছি, structure পড়েছি. Okay, very good, Nuha. And tense is very important. Without tense, we cannot talk in English or we cannot write in English. So tense is very much important to understand. আচ্ছা, okay, তাহলে চলো আমরা আজকে adverb করব. আচ্ছা, আমরা জানি there are eight parts of speech noun pronoun verb adverb adjective preposition conjunction interjection na atta ajke amra hocche adverb shikbo so what is adverb first I want to tell you what is adverb then we will do the exercises okay acha ami tomaderke ekhon just 2 minutes er jonno just for 2 minutes I'm going to mute all of you ami tomaderke ekhon to mute kore dicchi karon আমি চাই না বাইরে থেকে কোনো সাউন্ড আসুক ওকে জাস্ট 2 মিনিট ওকে সো এভরিওয়ান প্লিজ লিসেন কেয়ারফুলি যে হোয়াট ইজ অ্যাডভার্ব অ্যাডভার্বটা অনেকেই বুঝতে পারে না তো এটা ভালো করে হচ্ছে শুনো ওকে হোয়াট ইজ অ্যাডভার্ব এন্ড অ্যাডভার্ব ইজ আ ওয়ার্ড That tells something more about a verb. Adverb হচ্ছে একটা শব্দ. Adverb কি after একটা শব্দ. আগে আমার কথা শুনো তারপরে পড়ো. আগে আমার কথা শুনতে হবে. আচ্ছা adverb হচ্ছে একটা শব্দ. যেই শব্দটা কি করে? Verb সম্পর্কে কিছু বলে. Verb তো আরেকটা. Verb মানে কি? Verb মানে কোনো কাজ করাকে কোনো কিছুর করাকে বা কোনো কাজ করাকে তো verb বলে তাই না? তা কিন্তু অ্যাডভার্ব যেটা করে যে অ্যাডভার্ব সেই ভার্ব সম্পর্কে কিছু বলে মানে সেই কাজ সম্পর্কে কিছু বলে এটাই হচ্ছে অ্যাডভার্বের কাজ ঠিক আছে যে অ্যাডভার্ব কি করে অ্যাডভার্ব হচ্ছে ভার্ব সম্পর্কে কিছু বলে বা কোনো কাজ করা সম্পর্কে কিছু বলে ওকে তারপরে দেখো তারপরে কি বলেছে অ্যান অ্যাডভার্ব টেলস হাউ ওয়্যার অর ওয়েন অ্যান অ্যাকশন হ্যাপেন্স আচ্ছা অ্যাডভার্ব কি করে অ্যাডভার্বটা হচ্ছে যখন কোনো ঘটনা ঘটে বা যখন কোনো একটা কাজ হয় সেই কাজটা কোথায় কিভাবে কখন হয় সেটাও হচ্ছে অ্যাডভার্ব আমাদেরকে বলে ওকে সাপোজ এখন আমি আচ্ছা নেক্সট স্লাইডে যাচ্ছি ওকে নেক্সট স্লাইড কি বলেছে শি ডান্সেস গ্রেসফুলি
মানে সে অনেক সুন্দর গ্রেসফুলি মানে বিউটিফুলি ঠিক আছে অনেক সুন্দর ভাবে সে নাচে এখন এই যে দেখো ডান্স মানে কি ডান্স মানে নাচা নাচাটা কি নাচাটা একটা ভার্ব তাই না একটা কাজ কিন্তু এই ভার্বটা কিভাবে মানে সে কিভাবে নাচছে সে অনেক সুন্দর করে নাচছে বিউটিফুলি গ্রেসফুলি নাচছে সো এখানে গ্রেসফুলিটা অ্যাডভার্ব কেন কারণ এই অ্যাডভার্বটা কার সম্পর্কে বলেছে ডান্স সম্পর্কে বলেছে তাই না একটা ভার্ব সম্পর্কে বলেছে সো আমরা জানি যেই শব্দটা ভার্ব সম্পর্কে কিছু বলবে যেই শব্দটা হচ্ছে কোনো একটা কাজ সম্পর্কে বলবে সেই শব্দটাকে অ্যাডভার্ব বলে সো এখানে যে মেয়েটা যে সুন্দর করে নাচছে সো মেয়েটা কিভাবে নাচছে সেটা তো আমাদেরকে বলতে হবে যে মানে খারাপ ভাবে মানে বাজে ভাবে নাচছে নাকি অনেক সুন্দর করে নাচছে তো মেয়েটা হচ্ছে অনেক গ্রেসফুলি অনেক সুন্দর ভাবে নাচছে তো এখানে গ্রেসফুলিটা হচ্ছে অ্যাডভার্ব কারণ এটা হচ্ছে মেয়েটার নাচ সম্পর্কে কিছু বলেছে এটা একটা মেয়েটা যে নাচছে মেয়েটা যে একটা কাজ করছে সেই কাজটা সম্পর্কে কিছু বলেছে তারপরে দেখো আই এট মাই ডিনার কুইকলি আমি আমার রাতের খাবার খুব তাড়াতাড়ি খেয়েছিলাম সেখানে ভার্ব কোনটা এখানে ভার্ব হচ্ছে এট মানে খেয়েছিলাম খাওয়া এটা একটা কাজ কিভাবে খেয়েছিলাম কুইকলি খেয়েছিলাম অনেক তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট খেয়েছিলাম সো যখন তাহলে এই তাহলে কুইকলি কি করছে আমার খাওয়া সম্পর্কে বলছে মানে আমি কিভাবে খাচ্ছিলাম আমি খুব তাড়াতাড়ি খাচ্ছিলাম সো এই তাড়াতাড়িটা মানে কুইকলি শব্দটা হচ্ছে অ্যাডভার্ব কারণ এটা আমার খাওয়া সম্পর্কে বলছে আচ্ছা তারপরে দেখো হি সি ম্যানি বার্ডস আউটসাইড সে বাইরে আউটসাইড মানে বাইরে সে বাইরে অনেক পাখি দেখছে ওকে সে বাইরে অনেক পাখি দেখছে তো এখানে হচ্ছে ভার্ব কোনটা এখানে ভার্ব হচ্ছে সি কারণ সি মানে দেখা দেখাটাও একটা কাজ কোথায় দেখছে আউটসাইড বাইরে দেখছে কোথায় দেখছে আউটসাইড বাইরে দেখছে তো এখানে আউটসাইডটা হচ্ছে অ্যাডভার্ব কারণ এই আউটসাইড শব্দটা দেখা সম্পর্কে কিছু বলছে সি সম্পর্কে কিছু বলছে যে সে কিভাবে দেখছে সে হচ্ছে বাইরে পাখিগুলো দেখছে এছাড়া আমাদের এখানে আরো মানে যে ওয়ার্ডগুলো অ্যাডভার্ব হয় যেমন ডেইলি কুইকলি অন ইনসাইড আন্ডার অ্যাবাভ হিয়ার আর্লি লেট হ্যাপিলি লাউডলি টুডে টুমরো সো ফাস্ট এই শব্দ প্রত্যেকটা শব্দই হচ্ছে অ্যাডভার্ব আচ্ছা এখন আমি তোমাদেরকে আনমিউট করে দিচ্ছি Yes, ma'am, বুঝেছি ওকে নাও আচ্ছা কারা Yes, ma'am, বুঝেছি বুঝেছি কারা Yes, ma'am, বুঝেছি কারা বুঝতে পারো নি বুঝেছি মিস বুঝেছি বুঝেছি প্লিজ আমি বুঝেছি অর্ঘ তুমি কি বুঝতে পেরেছো বাবা হ্যাঁ মিস ঠিক আছে কারা কারা বুঝতে পারেনি সবাই বুঝতে পেরেছো অ্যাডভার্ব কি Yes, মিস আচ্ছা এই যে দেখো আনশাহা কি করছে আনশাহা কিন্তু এখন একটা আম ছিলছে ও মনে হয় আমটা খাবে তাই না তো এই যে আমটা ছিলছে এটা একটা কাজ না এটা একটা কাজ মানে দ্যাট মিন্স ইট ইজ আ ভার্ব রাইট তো এই যে ভার্ব এখন কিন্তু আনশাহা কিভাবে ছিলছে আমটা সেটা বলো মানে এই কাজটা সম্পর্কে কিছু বলো তাড়াতাড়ি ছিলছে নাকি আস্তে আস্তে স্লোলি তাই না স্লোলি ইয়েস তাহলে এই স্লোলি শব্দটা হচ্ছে অ্যাডভার্ব কেন কারণ এই স্লোলি শব্দটা দিয়ে আমরা আনশাহার আমছিলা সম্পর্কে কিছু বলতে পারছি যে আমটা কিভাবে ছিলছে স্লোলি ছিলছে আস্তে আস্তে ছিলছে সো এই স্লোলিটা হচ্ছে অ্যাডভার্ব আর আমছিলাটা হচ্ছে ভার্ব বুঝতে পেরেছো এখন তাহলে অ্যাডভার্ব কি Yes, মিস ঠিক আছে চলো আমরা এক্সারসাইজ করি আনশাহা তাড়াতাড়ি ছিল মানে যে এখন তো আমরা এক্সারসাইজ করব মা এখন তো তোমার লিখতে হবে আচ্ছা মিস শুধু আনসার লিখব হ্যাঁ ওকে সো দেখো আমরা এখন এক্সারসাইজ করব হোয়াট উই আর গোইং টু ডু নাও Ivan, open your copy. Yes, I have already opened my copy. Yes. Miss, I'll just like to give an adverb key shader. This one. Yes, mujhe nahi kya. This one. Yes, miss. Yes, miss.
okay? Okay, that's it. No, miss. I'm at a lake. Chi. Baba, I don't need to be too nice. We don't have the next sheet. I take it. Next sheet, Miss Lake, she took good. Hi, Baba. আমাদের ফেসবুক গ্রুপে লিয়াকত কিডস 151 ওখানে আমরা আপলোড করে দেই তোমাদের ওখানে ফাইলে গিয়ে আমাদের ডাউনলোড করে নিতে হবে ঠিক আছে ম্যাম কোশ্চেন অ্যানসার 4 এন্ড 5 এর স্লাইড একটু দিবেন আচ্ছা আমি ক্লাস শেষ হোক তারপরে আমি এক এক করে সব স্লাইডগুলো দিব ওকে নুহা তোমার লেখা হয়েছে ইয়েস মিস আমি যখন যেটা লিখতে বলবো এটা কিন্তু এটাতে কিন্তু অনেক সময় নষ্ট হয় দেখো বাকিরাও কিন্তু বসে থাকে ওকে তাহলে আমি যখন যেটা লিখতে বলবো শুধু সেটা লিখবে বাকিগুলো তো লেখার দরকার নাই ইউ ক্যান গেট ফ্রম ফেসবুক গ্রুপ এন্ড অলসো ইউ ক্যান সি আওয়ার ক্লাস ভিডিও এট ইউটিউব ওকে আচ্ছা ওকে এভরিওয়ান সো আন্ডারলাইন দা অ্যাডভার্বস ইন ফেসবুক কি ডাউনলোড করতে গেলে কি মানে শুধু সেভ করলেই হয়ে যায় ওখান থেকে না হলে নাকি আরো অনেক কিছু করে তারপর সেভ করতে হবে তুমি ফারস্টে হচ্ছে লিয়াকত কিডস 151 এই গ্রুপে যাবা ওখানে গিয়ে একটা ফাইল অপশন আছে লেখা আছে ফাইল ফাইল সেই ফাইলের ওখানে যাবা গিয়ে ওখানে ডাউনলোডের একটা অপশন আছে ওখানে ডাউনলোড করলেই হবে মানে তুমি যে লেকচার শিটটা ডাউনলোড করতে চাও তার পাশেই পাশেই দেখবার হাতের ডান সাইডে পাশে ডানের দিকে একটা হচ্ছে অপশন থাকে একটু তোমার খুঁজে নিতে হবে বা তুমি যদি না পারো তাহলে তোমার মাকে বা বাবাকে বা তোমার যদি কোনো বিগ ব্রাদার বা সিস্টার থাকে তাদেরকে বলবে ওকে আচ্ছা ওকে সো লেটস ডু দ্য অ্যাডভার্ব এক্সারসাইজ এ নাম্বারটা পেরেছি আচ্ছা ঠিক আছে আমি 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 এখন অন্য পাঁচজনকে জিজ্ঞেস করব আর বাকিরা চুপ করে থাকবে ওকে যারা পারো তারা তো পারো আর যারা পারো না তারাও শিখে নাও ওকে সো দেখো এখানে আর তোমরা যদি কপি করতে চাও তাহলে তো ভালো এটা তোমাদের জন্য ভালো আচ্ছা ঠিক আছে ওকে মিস উই হ্যাভ টু অনলি রাইট অ্যানসার অর নট স্টুডেন্ট অ্যানসার দ্য টিচার পোলাইটলি স্টুডেন্ট ম্যাম পুরো সেন্টেন্সটা লিখবো না শুধু অ্যানসারটা লিখো যে ওয়ার্ডটা অ্যাডভার্ব হবে শুধু সেটা লিখো জারিফ অ্যানসার কোনটা হবে এতে অ্যাডভার্ব কোনটা পোলাইটলি পোলাইটলি ভেরি গুড তাহলে এখানে ভার্ব কোনটা বলো তো অ্যানসার ভেরি গুড জারিফ খুব ভালো হয়েছে আচ্ছা হ্যাঁ জারিফ এখানে বলেছে দেখো এখানে এটা সেন্টেন্সটা কি ছিল সেন্টেন্সটা ছিল হচ্ছে দা স্টুডেন্ট অ্যানসারড দা টিচার পোলাইটলি ওকে স্টুডেন্টটা কি করেছিল টিচারকে অনেক ভদ্রভাবে উত্তর দিয়েছিল তো এখানে উত্তর দেওয়াটা হচ্ছে ভার্ব কিভাবে দিয়েছিল অনেক ভদ্রভাবে দিয়েছিল পোলাইটলি দিয়েছিল তো পোলাইটলি হচ্ছে অ্যাডভার্ব আচ্ছা তাহলে হচ্ছে নেক্সট আমি জিজ্ঞেস করব ওকে নেক্সট জিজ্ঞেস করব শ্রীপর্ণ শ্রীপর্ণ নাম্বার বি বলতে পারবে The soldier fought bravely in the war. সৈন্যটা অনেক সাহসের সাথে যুদ্ধ করেছিল। এখানে অ্যাডভার্ব মিস কোন নাম্বারটা? নাম্বার বি। মিস কোন নাম্বার? নাম্বার বি। নাম্বার বি। বি? হ্যাঁ বি। ওকে মিস কোনটা বলবো? নাম্বার বি। নাম্বার বি তে অ্যাডভার্ব কোনটা? টি ই। অ্যাডভার্ব হলো দুই নাম্বারে তোমার হচ্ছে অ্যাডভার্ব কোনটা
Bravely. Okay, very good. তাহলে এখানে verb কোনটা সেটা বলো. Fought. Very good. Thank you, Sriporno. ভালো হয়েছে. তাহলে এখানে Sriporno কি বলছে যে so এখানে সৈন্যটা কি করছে সাহসের সাথে যুদ্ধ করেছিল. তো fought মানে যুদ্ধ করেছিল মানে মারামারি করা বা যুদ্ধ করা. তাই এটা হচ্ছে একটা verb কিভাবে যুদ্ধ করেছিল সাহসের সাথে bravely. So bravely হচ্ছে adverb. Okay, very good, Sriporno. Thank you. আচ্ছা Sriporno মিউট করে ফেলো. আচ্ছা ওকে নেক্সট আই এম গোইং টু আস্ক প্লিজ অ্যানসার নিচে কি আন্ডারলাইন দিব আই আন্ডারলাইন দিলে ভালো আচ্ছা মিস মিস অ্যাডভার্ব কোনটা শুরু হইছে আমি বলবো আসছে ভার্ব লিখবো অ্যাডভার্ব লিখবো অ্যানসার শুধু অ্যাডভার্ব লিখো আমি এখানে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য ভার্বগুলো মার্ক করছি ঠিক আছে আচ্ছা ওকে রাইফ নাম্বার সি রাইফ সি নাম্বার বলো দ্য চিলড্রেন ওয়েন্ট হ্যাপিলি টু দ্য প্লেগ্রাউন্ড এখানে হচ্ছে বা অ্যাডভার্ব কোনটা আনমিউট করো ইয়েস রাইফ দ্য চিলড্রেন ওয়েন্ট হ্যাপি হ্যাপিলি টু দ্য প্লেগ্রাউন্ড এখানে অ্যাডভার্ব কোনটা went or happily went এখানে মানে ঠিক আছে তাহলে went কি আর happily কি সেটা বলতে হবে তো verb কোনটা এখানে সেটা বলো went আচ্ছা very good আর হচ্ছে adverb কোনটা happily very good thank you right খুব ভালো হয়েছে আচ্ছা তাহলে আচ্ছা থ্যাংক ইউ ওকে এরপরে হচ্ছে আয়াত আয়াত তুমি বলবে নাম্বার ডি শি রিড দা বুক সাইলেন্টলি হলো কি অ্যাডভার্ব আচ্ছা ভার্ব কোনটা রিড হলো কি সে হচ্ছে শব্দ না করে বই পড়ে না তাহলে এখানে বই পড়াটা হচ্ছে ভার্ব এটা একটা কাজ আর কিভাবে মিস আমি লিখে ফেলছি মিস এফ নাম্বারটা বাংলা একটু বলা যাবে এটা বুঝতে পারছি মিস আমি লিখে ফেলেছি আচ্ছা আমি বলে দিব কোনো অসুবিধা মিস আমি লিখে ফেলেছি আচ্ছা যারা লিখে ফেলেছো নো নিড টু টেল মি বারবার বলা দরকার নাই তো যে লিখে ফেলেছি তোমাদের লিখতেই হবে ঠিক আছে আমি যখন জিজ্ঞেস করব যে সবাই লিখেছো কিনা ডিড ইউ অল ফিনিশ তখন না বলবে ওকে বারবার বলা দরকার নাই ওকে আচ্ছা তাহলে ওকে নেক্সট হচ্ছে আমি জিজ্ঞেস করব হচ্ছে আপতাহিয়ান আপতাহিয়ান তুমি বলো আপতাহিয়ান নাম্বার ই ইয়েস নাম্বার ই বলো দা অ্যাম্বুলেন্স ব্রট দা ম্যান টু দা হসপিটাল সেফলি মানে অ্যাম্বুলেন্সটা কি করেছিল লোকটাকে অনেক সেফলি সাবধানে হসপিটালে নিয়ে এসেছিল এখানে হচ্ছে অ্যাডভার্ব কোনটা বলো আপনার সেফলি আচ্ছা ঠিক আছে ভার্ব কোনটা এখানে ভার্ব কোনটা আপনার The ambulance brought the man to the hospital safely. এখানে verb কোনটা? আপতাহিয়ান. I'm asking you. Verb কোনটা? আপতাহিয়ান. আমি তোমাদেরকে verb কেন জিজ্ঞেস করছি? Because I want to know that actually you have understood or not. তোমাকে আসলে বুঝতে পেরেছো নাকি বুঝতে পারোনি এই জন্য আমি বার জিজ্ঞেস করছি দুইটাই জিজ্ঞেস করছি আচ্ছা আফতাহিয়ান তুমি কি পারবে না মিস আমি বলবো হ্যাঁ আনমিউট করো বাবা আনমিউট করো আফতাহিয়ান মিস এখানে হসপিটালটা কি ভার্ব
হসপিটাল কিভাবে ভার্ব হয়? হসপিটাল মানে তো হাসপাতাল। টাউন বোর্ডটা ভার্ব, কারণ হচ্ছে বোর্ড মানে মিস বোর্ড হবে ভার্ব। এখানে আচ্ছা, এখানে ব্রট মানে নিয়ে এসেছিল, ব্রিং মানে আনা, ব্রিং এর past tense হচ্ছে ব্রট। ব্রট তাহলে এখানে বলেছে অ্যাম্বুলেন্সটা লোকটাকে নিয়ে এসেছিল, কিন্তু কিভাবে নিয়ে এসেছিল? অনেক সেফলি, অনেক সাবধানে, কারণ লোকটা তো অসুস্থ, তাই না? লোকটাকে যদি এরকম তাড়াহুড়া করে নিয়ে আসে তাহলে লোকটা আরো ব্যথা পাবে, সে তো হসপিটাল এমনিতেই সে অসুস্থ। এখানে বলেছে দ্য অ্যাম্বুলেন্স ব্রট দ্য ম্যান টু দ্য হসপিটাল সেফলি। এখানে সো ব্রট মানে নিয়ে এসেছিল, এটা একটা কাজ, সো এটা হচ্ছে ভার্ব। আচ্ছা ওকে, আমরা হিয়ার মনে হয় বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা নেক্সট। ওকে আই এম গোইং টু আস্ক টিচার কথা বলে আমার কাছে। ওকে আচ্ছা আদিতিয়া, আদিতিয়া তুমি এফ নাম্বার বলো। মিস কত নাম্বার? এফ এফ শি চিউ নয়সিলি। চিউ করা মানে চাবানো। আমরা যখন কোনো কিছু খাই, খাওয়ার সময় আমরা সেটা জিনিসটা চাবাই, চিউ করি। তো এখানে বলেছে শি চিউ নয়সিলি, মানে নয়সিলি মানে অনেক শব্দ করে, অনেক জোরে জোরে, মানে শব্দ করে সে চাবাচ্ছিল, ঠিক আছে? তো এখানে কি হবে বলো, অ্যাডভার্ব কোনটা? চিউড হচ্ছে, চিউড হচ্ছে ভার্ব আর নয়েজলি হচ্ছে অ্যাডভার্ব। ওকে ভেরি গুড, আমার সবগুলা লেখা শেষ। ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা দেন আই এম গোইং টু আস্ক আনান, আওয়ান ফারসাদ আনান। ইয়েস মিস, ইয়েস মিস জি, ইউ উইল সে দি নাম্বার। জেন্টলি ইজ অ্যাডভার্ব। ওকে এন্ড ভার্ব spoke মানে কথা বলেছিল, তাই না? বলেছে মহিলাটা অনেক ভদ্রভাবে আস্তে আস্তে কথা বলেছিল। স্পিক হচ্ছে কথা বলা, স্পিকের past tense হচ্ছে spoke। আচ্ছা ভেরি গুড। আচ্ছা দয়েফ, দয়েফ নাম্বার 8 বলো, লাস্ট ওয়ান বলো, দেখি পারো কি। ওকে দা বয় লাফড লাউডলি, ছেলেটা জোরে শব্দ করে হেসেছিল। লাফড হচ্ছে গিয়ে ভার্ব, লাউডলি হচ্ছে গিয়ে অ্যাডভার্ব। ওকে ভেরি গুড দয়েফ, থ্যাংক ইউ সো মাচ। ইয়েস, সো এই যে দেখো উই হ্যাভ ডান আওয়ার এক্সারসাইজ। এখন কিন্তু এই যে আমরা অ্যাডভার্ব পড়ে ফেললাম, যারা যারা বুঝতে পারোনি আমি আবার তাদেরকে বুঝাচ্ছি। মিস আমি বুঝেছি। আচ্ছা দ্য স্টুডেন্ট মিস আমি বুঝেছি। ওকে দ্য স্টুডেন্ট অ্যানসার the teacher politely. Okay, so ছাত্রটা কি করেছিল? টিচারকে অনেক ভদ্রভাবে উত্তর দিয়েছিল। সো উত্তর দেওয়াটা হচ্ছে ভার্ব, এটা একটা কাজ, আর কিভাবে? politely, ভদ্রভাবে। সো politely হচ্ছে adverb. The soldier fought bravely in the war. সৈন্যটা হচ্ছে যুদ্ধে সাহসের সাথে হচ্ছে যুদ্ধ করেছিল। তো এখানে হচ্ছে fought হচ্ছে ভার্ব, কারণ যুদ্ধ করা এটা একটা কাজ। bravely কিভাবে? bravely মানে সাহসের সাথে, so bravely হচ্ছে adverb. the children went happily to the playground, বাচ্চারা আনন্দ করতে করতে খেলার মাঠে গিয়েছিল। so গিয়েছিল, যাওয়া, এখানে এটা হচ্ছে একটা কাজ, এটা একটা verb. কিভাবে গিয়েছিল? আনন্দ করতে করতে, so happily হচ্ছে adverb. she read the book silently, সে হচ্ছে মন অনেক নিশ্চুপ ভাবে, মানে শব্দ না করে বইটা বই পড়ে, তাহলে এখানে পড়াটা হচ্ছে ভার্ব, কারণ এটা একটা কাজ। কিভাবে বইটা পড়ছে? সাইলেন্টলি, সো সাইলেন্টলি হচ্ছে অ্যাডভার্ব। দ্য অ্যাম্বুলেন্স ব্রট দ্য ম্যান টু দ্য হসপিটাল সেফলি, অ্যাম্বুলেন্স হচ্ছে সাবধানে লোকটাকে হসপিটালে নিয়ে নিয়ে এসেছিল। তো ব্রট হচ্ছে নিয়ে এসেছিল, ব্রিং এর past tense ব্রট, সো এটা হচ্ছে ভার্ব, এটা একটা কাজ। কিভাবে নিয়ে এসেছিল? সেফলি, অনেক সাবধানে, সো সেফলি হচ্ছে অ্যাডভার্ব। she chewed noisily, সে শব্দ করে কি করছিল? সে শব্দ করে হলো তোমার খাবার চাবাচ্ছিল। সো এখানে চাবানো হচ্ছে ভার্ব, এটা একটা কাজ। কিভাবে? শব্দ করে, noisily, সো noisily হচ্ছে অ্যাডভার্ব। the woman spoke gently, মহিলাটা অনেক ভদ্রভাবে আস্তে আস্তে কথা বলছিল। তো এখানে কথা বলাটাও হচ্ছে ভার্ব, আর হচ্ছে কিভাবে কথা বলেছিল? জেন্টলি, সো এটা হচ্ছে অ্যাডভার্ব। দা বয় লাফড লাউডলি, ছেলেটা জোরে জোরে হেসেছিল, সো জোরে হেসেছিল এটা একটা কাজ, এটা সো এটা একটা ভার্ব। আর কিভাবে হেসেছিল? জোরে, সো লাউডলি হচ্ছে
adverb. Okay, so that's it. So that's it for today. Acha, ajke amra hocche adverb ta shike felam. Okay, so karor kono question ache adverb niye ar kono question? Miss, ami chuli chuli lekha dekhe dekhben. Yes, sorry, bujhte parini. আমি একটু লিখেছি আমার লেখাটা একটু দেখবেন হ্যাঁ ওকে সাবিনা হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ ভালো লিখেছো থ্যাংক ইউ নমস্কার টাং টুইস্টার নাই হ্যাঁ আজকে টাং টুইস্টার আছে চলো এখন আমরা এখন একটা রিডেল পড়ব বাইরে থেকে সাউন্ড আসছে কার সাউন্ড কেন আচ্ছা ঠিক আছে হ্যাঁ টাং টুইস্টার আছে টাং টুইস্টার সবার লাস্টে করব ওকে যাদেরকে এতক্ষণ আমি ধরিনি একবারও যাদেরকে আমি ধরিনি তাদেরকে আমি টাং টুইস্টারটা ধরব তার আগে চলো আমরা রিডেল পড়ি ওকে আচ্ছা রিডেল হচ্ছে এখানে আমি অ্যানসারটা দিয়েই দিয়েছি এগ প্লাস প্ল্যান্ট তাহলে এটা হয়ে গেল এগ প্ল্যান্ট কিন্তু এগ প্ল্যান্ট মানে কি কে বলতে পারবে বেগুন তাই না ব্রিঞ্জল মানেও কিন্তু বেগুন এগ প্ল্যান্ট মানেও কিন্তু বেগুন ঠিক আছে মিস এই রেলটা এর আগে আমি করেছি আচ্ছা ভেরি গুড টিভিতে যদিও ঠিক আছে ওকে নাও এভরিওয়ান উই আর গোইং টু ডু দা টাং টুইস্টার আমরা এখন টাং টুইস্টার করব টাং টুইস্টার হচ্ছে যাদেরকে জিজ্ঞেস করিনি প্লিজ আমাকে তো জিজ্ঞেস করেননি হ্যাঁ যাদেরকে জিজ্ঞেস করিনি আমি তাদেরকে এখন জিজ্ঞেস করব কোনো কথা হবে না সবাই মিউট করো মিউট করে নিজেরা নিজে নিজে সবাই পড়তে থাকো দেখো এখানে বলেছে চপ শপ স্টপ চপস চপ শপ স্টপ চপস চপ শপস চপ চপস আচ্ছা এটা একটু ডিফিকাল্ট এটা চপ মানে হচ্ছে চপিং করা চপিং মানে কি কাটা বা এরকম যেমন হচ্ছে একটা আমাদের কিসের উপর কাটি চপিং বোর্ডের উপরে কাটি তাই না চপিং বোর্ডের উপর কাটি সো চপ মানে হচ্ছে কাটা এখানে বলেছে চপ শপস মানে হচ্ছে কষায়ের দোকান কষাই মানে যেখানে মাংস কাটে চপ শপ মানে হচ্ছে কষায়ের দোকান বলেছে স্টপ চপস মানে কষায়ের দোকানগুলো কি করেছে চপ করা বন্ধ করে দিয়েছে এটাই এটাই বুঝিয়েছে ঠিক আছে দে চপ শপ স্টপ চপস চপ শপ স্টপ চপস ওকে এটা একটু ডিফিকাল্ট হ্যাঁ এটা একটু ডিফিকাল্ট সেই জন্য প্লিজ বাকিরা যাদেরকে ধরবো তারা তো বলবেই আর যাদেরকে ধরবো না তারা প্লিজ হচ্ছে ফাইভ টাইমস করে তারা হচ্ছে প্র্যাকটিস করতে থাকো ওকে আচ্ছা আয়ান আয়ান ফাইভ টাইমস বলো আয়ানকে ধরা হয়নি আয়ান ফাইভ টাইমস বলো চপ শপ স্টপ চপ স্টপ শপ স্টপ চপ স্টপ শপ স্টপ চপ স্টপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ ওকে থ্যাংক ইউ আয়ান ভালো হয়েছে তারপরে হচ্ছে ম্যাম ইয়েস এটা কোন ক্লাস দিস ইজ ক্লাস 3 এন্ড 4 ওকে ম্যাম ওকে দেন আচ্ছা ওকে সাহির সাহির বলবে সাহির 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 তুমি কি আছো সাহির তুমি কি আছো তাহির কোনো কথা বলছে না আচ্ছা আফরিন তুমি বলো আফরিন চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপস চপ শপ স্টপ চপস ওকে থ্যাংক ইউ আচ্ছা তারপরে এরপরে হচ্ছে বলবে আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে তো আমি মোটামুটি মনে হয় সবাইকে ধরেছি ঠিক আছে তাহলে আমি এখনো সময় আছে তো আমি একটু সবাইকে ধরি আচ্ছা ঠিক আছে ওকে শ্রীবর্ণ তুমি বলো ওকে মিস চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ ওকে পূর্ণ কেন আছে পূর্ণ পূর্ণ বলবে
Okay, Miss. Stop, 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 stop. হ্যাঁ একবার বললে তো হবে না বাবা পাঁচবার বলতে হবে five times stop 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 আচ্ছা ঠিক আছে অর্ঘ বলো chop chop stop chops অর্ঘ বলো chop chop stop chops chop chop stop chops Chop shop, stop chop. Chop chop, stop chop. Chop chop hoche. Orgo, chop chop bolcho. Chop shop, stop chop. Chop shop, stop stop chop. Chop shop, stop chop. Chop shop, stop chop. Acha, thik ache. Ei to orgo practice korte thako. Miss, I want to say. Shobai bolbe. Chop chop stop chop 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 stop chop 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 stop chop stop chop chop stop chop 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 okay paanch baar jiggesh korechi paanch baar chalo uttor hobe okay sabila bolo sabila five times korbe yes miss chop chop stop chop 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 stop chop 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 stop chop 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 stop chop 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 stop chop acha okay doi five times I want to say aditya chop chop stop chop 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 ओके चॉप चॉप ओके फाइव टाइम्स बोले थे साहिर तुम्ही क्या आछो साहिर ओ आछे किंतु ओ बोधा यस मिस बोलो ऑन एंड टू चॉप चॉप स्टॉप चॉप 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 स्टॉप चॉप स्टॉप चॉप स्टॉप चॉप ओके ठीक है मिस हमी बोली आदित्या बोलो आदित्या chop chop stop chop chop shot hocche na chop chop stop chop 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 shop stop chop chop stop shop chop baba chop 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 shop stop chop chop shop stop chop chop hocche na maisha tumi practice karo chop hobe cho ache na cho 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 miss I want to say acha ami eibhabe bolle kaori kauke jiggesh korbo na okay ami jare jare bolbo she khali bolbe ami to bolechi shobai ke jiggesh korbo you have to wait miss ami boli okay আচ্ছা ইরা বলো ইরা ইরা চপ শপ স্টপ চপস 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 ভেরি গুড আচ্ছা অন্নি বলো অন্নি chop chop stop chop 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 okay rice bolo rice okay miss chop chop stop chop stop chop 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 ओके नौशीन
Naushin, unmute karo. Chop shops, stop chops. Chop shops, stop shops. Chop shops, stop chops. Chop shops, stop chops. Okay. Acha, Anshaha bolo, Anshaha. Okay, miss. Chop shops, stop chops. Chop shops, stop chops. Chop shops, stop chops. Chop chop shops, stop chops. Chop shops, stop chops. Chop shops, stop chops. Okay. Pertos Namir. Pertos, Pertos Namir, Pertos Namir. Yes, miss. And bolo, five times, bolo. Okay, miss. Chop shop, stop chops. Chop shops, stop chops. Chop shops, stop chops. Chop shops, stop chops. Chop shops, stop chops. Okay, thank you. Acha, er pore hocche Irfan. Irfan. Chop shop, stop chops. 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 Chop. Thank you. Okay, Nuha. Chop shop, stop chops, stop. Chop shop, stop chops. Chop shop, stop chops. Chop shop, stop chops. Chop shop, stop chops. Okay, very good. Ayat. Unmute karo, Ayat. Bolo ebar. Chop shop, chop shop, stop shop. Chop shop, stop shop. Chop shop, stop shop. Chop shop, stop shop. Shop, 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 stop shop. Okay, thank you. Purba. Purba. Unmute karo, Purba. Purba, unmute karo. Ekta unmuted option jacche. Purba. Are you here, Purba? Acha, Purba, okay, unmute hocche na. Okay, acha, then Mehzabin. Chop shop, stop chop, chop shop, stop chop. Chop shop, stop chop, chop shop, stop chop. Chop shop, stop chop. Okay, very good. Acha, okay. Up. Okay. Akaed. Akaed, bolo. Chop shop, stop chop. Chop shop, stop chop, stop chop. Okay. ঠিক আছে, okay. Then, Aftahian, Aftahian. Kara sound korcho, unmute kore rakho, bakira. Aftahian bolo. Chop, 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 chop. Sorry, বুঝতে পারিনি বাবা আরেকবারও আরো বলো বুঝতে পারিনি চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ ওকে থ্যাংক ইউ ভেরি গুড আচ্ছা আফরিন আফরিন বলো চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ চপ শপ স্টপ চপ আচ্ছা ঠিক আছে ওকে ড্রাইভ আমি কি তোমাকে ধরেছিলাম ড্রাইভ হ্যাঁ মিস আমাকে ধরেছিল ওকে ওকে তাহলে ওকে সো আই থিংক আই হ্যাভ আস্কড অল অফ ইউ আমি মনে হয় সবাইকে জিজ্ঞেস করেছি ওকে নওশিন হ্যাঁ নওশিনকে জিজ্ঞেস করেছি Okay, okay, everyone. I think I have asked all of you. কেউ বাকি আছো জিজ্ঞেস করিনি? Miss. Purba, তুমি তোমাকে অনেকবার অনেকবার বলেছি. বলো Purba. Miss, আসলে আমাদের এই দিকে একটু নেটের প্রবলেম ছিল তাই আর কি
আমাকে কি আগের স্লাইডগুলো একটু দেখানো যাবে আচ্ছা এখন আমি ওয়ান বাই ওয়ান সবাইকে স্লাইড দেখাচ্ছি শুরু থেকে সবাই স্ক্রিনশট নিয়ে নাও ওকে ঠিক আছে আমরা স্ক্রিনশট নেওয়ার পরে আমরা ক্লাস ক্লাস শেষ করে দিব ওকে দিস ইজ দা ফার্স্ট স্লাইড ওকে আপনি পেজটা দিয়ে দিবেন না হ্যাঁ আমি দিব তারপর ওই যে অনেকে যাচ্ছে মিস পেনাই লিস্ট মিস গ্রুপ এটা দিয়ে দিবেন না মিস পেনাই লিস্ট মিস পেনাই লিস্ট ওকে লিভ ম্যাম এইচ ডব্লিউ কি বাই মিস মিস এইচ ডব্লিউ কি মিস এইচ ডব্লিউ কি আচ্ছা আমি আগে লেট মি শো দা স্লাইডস তারপর আমি বলছি দাঁড়াও মিস আমার মাই সেলফ দিয়ে করতে পারি এটা নাম্বার 2 আশা করি এগুলা সব নিয়েছ এটা হচ্ছে এগপ্ল্যান্ট আর লাস্টে হচ্ছে চপশপ স্টপ চপস ওকে আচ্ছা ঠিক আছে ওকে ওকে তোমাদের এই এই উইকে হচ্ছে তোমার ভিডিও করবে মাই সিস্টার নিয়ে অথবা মাই ব্রাদার নিয়ে ঠিক আছে ওকে মিস আসসালামু আলাইকুম